আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদ হাসান আনোয়ারা ডেইরির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এগুলো হচ্ছে আমার গেমা ঘাস বলছিলাম, সেই ঘাস একবার খাওয়াই দিছি। এটা হচ্ছে দ্বিতীয়বারের ঘাস। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি যে ভুট্টা করছিলাম এই ঘাসের পাশেই, সেই ভুট্টাগুলা কেমন হয়েছে সেটা দেখানোর জন্য। দেখুন, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আমি আসলে আমাদের দেশে প্রধান শস্য মূলত ধান, গম আর প্রধান শস্য, আর কিছু অপ্রধান শস্য আছে। অপ্রধান শস্যগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে, একটা হচ্ছে ডাল জাতীয়, মশলা জাতীয় এবং তেল জাতীয়। তো অপ্রধান শস্যগুলোর মধ্যে ডাল জাতীয়গুলো হচ্ছে মুগ, মসুর এগুলা, আর মশলা জাতীয় হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এই ফসল। তার ভিতরে ভুট্টাও একটি অপ্রধান শস্য। তো আমি 10 কাঠা জমিতে ভুট্টা করছিলাম। তো ভুট্টা আসলে এমন একটি ফসল যেটা কোনো অংশই ফেলে দেওয়ার নয়। যেমন ভুট্টা ছোটোবেলাতে যখন মোটামুটি ভুট্টা দুধ আসে বা একটু শক্ত আকার ধারণ করে, সেই ভুট্টাগুলো আমরা সাইলেজ করে গরুকে খাওয়াতে পারি। এবং এই যে আমি যে পাকাইছি এই যে ভুট্টাগুলা, তো এই ভুট্টাগুলা দেখেন, আমি আগাগুলা কিন্তু নাই। এই ভুট্টা গাছের যে এই পাশে কাঁচা ভুট্টা আছে আমি দেখাই। এই আগাগুলা মূলত এখান থেকে কেটে আমি গরুকে খাওয়াই দিছি। আমার এই ভুট্টাগুলার গরুকে খাওয়াইছি। এই যে এরকম আগা ছিল, এটা শুকাই মারা গেছে গাছটা। তো এগুলা আগাগুলা গরুকে খাওয়াইছি। এবং এই যে ভুট্টার যে ঠোসা, এই ঠোসাও জ্বালানি হিসাবে ব্যবহৃত হবে। ভুট্টাগুলো আমি বিক্রি করতে পারবো, নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারবো, গরুকে খাওয়াতে পারবো। এই যে ভুট্টা। এবং আরেকটা হচ্ছে কি, ভুট্টার এই ডানটি, এটাও কিন্তু ফেলে দেওয়ার নয়, এটাও জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। তো আসলে ভুট্টা এমন একটি ফসল, এর কোনো কিছুই বাদ যায় না। যে ভুট্টা আমার তৈরি হয়ে গেছে, আমি আগাগুলা কেটে এখান থেকে গরুকে খাওয়াই দিছি, প্লাস এটাও আমার জ্বালানি হিসাবে হবে এই ঠোসাগুলো। এবং এই যে গাছ, এই গাছটাও শুকালে খড়ি বা লাকড়ি হিসাবে আমরা ব্যবহার করতে পারি। তো ভুট্টা একটি লাভজনক ফসল। আপনারা সবাই ভুট্টা করবেন। ভুট্টা এছাড়া ভুট্টা গবাদি পশু, মাছ, হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষ সবাই খেতে পারে। এটা এমন একটি ফসল। তো আপনারা ভুট্টা করবেন, এটা অনেক লাভজনক। এটা বিঘাতে 35-40 মণ 45 মণ হারে হয় যদি সঠিক যত্ন পায়। তো আমার অল্প যত্নে মাশাআল্লাহ অনেক বড় বড় ভুট্টা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি খুশি, আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো, যখন ভুট্টাগুলো সংগ্রহ করব তখন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।